যে 3.7 ভোল্টের একটা ব্যাটারি ইউজ করেছি, যেটা আমরা আয়ার সেন্সরকে ওপেন করার জন্য। আর আয়ার সেন্সর এই মুহূর্তে শুধুমাত্র ওপেন আছে, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সয়েন্ট ভাল্ব, সেটা ওপেন নাই। আমরা যদি এখানে এই আয়ার সেন্সরের সামনে যদি একটা অবস্টাকেল নিয়ে যাই, তাহলে সেন্সর কী করবে, এই রিলের মাধ্যমে সুইচিং হিসেবে কাজ করে সয়েন্ট ভাল্বকে কাজে ইউজ করবে। আমি যদি এখন এখানে একটা অবস্টাকেল দিই, সয়েন্ট ভাল্ব কাজ করা শুরু করে দিবে। যখনই আমরা দেখবো যে এখানে একটা সে অবস্টাকল আসবে, তখন আমাদের রিলের সুইচিংটা কাজ করবে। যেখানে রিলের সুইচিংটা বোঝানোর জন্য আমরা একটা এখানে এলইডি লাইট লাগিয়ে রাখেছি।